গাজীপুর জেলার বেলাই বিলের শাপলা যাচ্ছে রাজধানী ঢাকায়। বর্ষাকালে বিলের বিস্তীর্ণ ধানি জমি পানিতে ডুবে যায়। ডুবে যাওয়া এসব জমিতে প্রচুর পরিমাণে লাল, সাদা ও হালকা গোলাপি রঙের শাপলা ফুল ফোটে, যা এখন বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আর এই শাপলা বিক্রি করে জীবিকা নির্বাহ করে নিম্ন আয়ের অসংখ্য পরিবার। গাজীপুর থেকে তানভীর আহমেদকে সাথে নিয়ে জসিমউদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুধু গ্রামেই নয়, শহরের সবজি হিসেবে শাপলার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। শাপলা ফুল দেখতে যেমন সুন্দর, তরকারি হিসেবে খেতেও সুস্বাদু। দাম কম হওয়ায় নিম্নবিত্তদের কাছে এর চাহিদা অনেক। গাজীপুরের বেলাই বিল সহ বিভিন্ন বিল থেকে শাপলা তুলি বিক্রি করে জীবিকা নির্বাহ করছে বিল সংলগ্ন কয়েকটি গ্রামের মানুষ। বিলের কালচে পানির উপর সবুজের ফাঁকে ফুটে থাকে লাল, সাদা ও হালকা গোলাপি শাপলা। বিলের নিচু জমি থেকে নৌকা শাপলা তুলে আনা হয়। এরপর সাদা শাপলা স্থানীয় বাজারগুলোতে সবজি হিসেবে বিক্রি হয়। লাল শাপলা বিশেষ উপায়ে প্রক্রিয়াজাত করে ঢাকার বিভিন্ন ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। এভাবে শাপলা বিক্রি আয় চলছে তাদের সংসার বলে জানান তারা। বিলেতে শাপলা তুলে বিক্রি করি 200 বেশি 150 বেশি। বর্তমানে শাপলার চাহিদা অনেক বেশি, এই কারণে আমরা শাপলা বিক্রি করে আমরা সংসার চালাই। সকালে শাপলা তুলি, তারপরে বিক্রি করি, এর কি ওই টাকা দিয়ে আমার সংসার চলে, ছেলে মেয়ের পড়াশোনার খরচ চলে। মানুষ তুলে মিলে আমার পাইকারি গাড়ি বই নিয়ে আয়রা আব্দুল্লাহপুর টঙ্গিতে সাদা গুনে দেই, ঢাকাতনে পাইকারি আয়রা নাল গুনে নিয়ে যা। শাপলা লতায় রয়েছে খনিজ পদার্থ ও ক্যালসিয়াম বলে জানালেন এই স্বাস্থ্য বিশেষজ্ঞ। শাপলা লতায় আছে প্রচুর প্রোটিন, ক্যালোরি, কোলেস্টেরল কমাতে হেল্প করে, কোলেস্টেরলের জন্য যথেষ্ট উপকারী। এর গ্যালিক অ্যাসিড এনজাইম যেটা ক্যান্সার প্রতিরোধে হেল্প করে। শাপলা একটি পুষ্টিকর সবজি বলে জানালেন এই কৃষি কর্মকর্তা। বর্ষাকালে শাপলা যে ফোটে সেটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এই শাপলা একটি পুষ্টিকর সবজি এবং গাজীপুরের শাপলা ঢাকাতেও বাজারজাত হচ্ছে। যে শাপলা বিলে জন্মে বিলেই পচে যেত, সেই শাপলা আজ জীবিকা নির্বাহের প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে শত শত পরিবারের কাছে। এছাড়াও সবজি হিসেবে জনপ্রিয় শাপলা দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখছে বলে মনে করেন সচেতন মহল। জসিমউদ্দিন, আনন্দ টিভি, গাজীপুর।